Stay with me. তো এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের ভিডিওতে টাইপরাইটার ইফেক্ট ব্যবহার করতে পারেন ক্যামটেশিয়ার মাধ্যমে। ওকে, সো প্রথমত আপনাকে দুটো জিনিস ঠিক করে নিতে হবে। একটা হচ্ছে আপনি কি ধরনের ব্যাকগ্রাউন্ড দিতে চান এবং আপনি কি লিখতে চান। ওকে, সো এই ভিডিওর জন্য আমি সলিড ব্ল্যাক কালারটাই প্রেফার করব, বাট আপনারা এখান থেকে এসে যে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড কালার সিলেক্ট করতে পারেন, সলিড কালার। ওকে, তো এখানে বিভিন্ন ধরনের কালার আছে, অথবা আপনি যদি চান সেক্ষেত্রে আপনারা ব্রাউজার থেকে যে কোনো ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে ইম্পোর্ট মিডিয়ার মাধ্যমেও সেটি ইউজ করতে পারেন। ওকে, সেটা আপনার পছন্দ মতো করতে পারেন। তো প্রথমে আমি লেখার জন্য অ্যানোটেশন সিলেক্ট করছি। ওকে, তো এখানে তিনটে অ্যানোটেশন আছে যেগুলো বেশি প্রেফারেবল টাইপরাইটার ইফেক্টের জন্য। তো আমি এটি নিচ্ছি। ওকে, আপনি যেটা নেন আপনি পরবর্তীতে আপনার পছন্দ মতো সেগুলো এডিট করতে পারবেন, যে কোনো ধরনের ফন্ট, কালার, সাইজ। ওকে, আপনি যে কোনো ধরনের ইউজ করতে পারবেন। তো আমি এটা একটু বড় করে নিচ্ছি। ওকে, তো আপনারা যে কোনো কিছু লিখতে পারেন। তো আমি লিখলাম, হেই, ইটস আইমান হিয়ার অ্যান্ড আই এম গোইং টু শো ইউ হাউ টু অ্যাপ্লাই টাইপরাইটার ইফেক্ট অন ইউর ভিডিওস। ওকে, ওকে, তো লেখাটা একটু বড় হয়ে গিয়েছে, তো আমি এটা একটু ছোট করে নেব। ওকে, ফাইন, আমি একটু সেটাকে এডিট করে নিচ্ছি। ওকে, ওকে, ফাইন। এখন আমরা টাইপরাইটার ইফেক্ট ব্যবহার করব। সো বিহেভিয়ারে গেলাম, ওখান থেকে রিভিলটা সিলেক্ট করব আমরা, ড্র্যাগ করে এনে নামিয়ে দিলাম। ওকে, সো রিভিলে মোটামুটি তিনটে অংশ থাকে, একটা হচ্ছে ইন, ডিউরিং, আউট। সো ইফেক্টগুলো কীভাবে আসবে এবং কীভাবে ব্যবহার করবো। ওকে, সো আমাদের ডিউরিং এবং আউটে তেমন কোনো কাজ নেই, সো আমরা শুধু গিয়ে ইফেক্টটা নান করে দিচ্ছি। ওকে, তো আমরা চাই না ডিউরিং এবং আউটে কোনো ধরনের ইফেক্ট থাকুক। ওকে, এবং শুধুমাত্র আমাদের লেখাগুলো আসবে হচ্ছে ইনে। ওকে, সো আমরা ইন নিয়ে কাজ করব। সো প্রথমেই সেটা রিভিল দিচ্ছি এবং সেখান থেকে গিয়ে এবং ফার্স্ট টু লাস্ট এবং ইনে গিয়ে কোয়ার্ট। ওকে, ফাইন। এরপর এটা 100% করে দিচ্ছি এবং এখানে 0.05 থেকে 0.20 করে দিচ্ছি, এবং আপনি 0.30, 0.40 করতে পারেন। সো যত এখানে বাড়াবেন তত আপনার ভিডিওটা স্লো হবে। ওকে, তো 0.20টাই মোটামুটি পারফেক্ট। ওকে, ওকে, ফাইন। সো আমি এখন ভিডিওটা ওকে প্লে করে দেখছি। ওকে, দেখাতে কি হয়। ওকে, ইটস গুড। ওকে, বাট লেখাটা এসেই মাত্র চলে যাচ্ছে, সো আমাদের ভিউয়ার সেটা পড়ার সময় পাচ্ছে না। সো আমি যদি চাই সেটা একটি স্ক্রিনশট নিয়ে কিছু সময়ের জন্য সেটা হোল্ড করবো। ওকে, সো আমি স্ক্রিনশট নিব একটা এখন লাস্ট ফ্রেমটার। ওকে, তো কীভাবে স্ক্রিনশট নিতে আমি তা গত ভিডিওতে দেখিয়েছি, বাট আমি এখন আবার দেখিয়ে দিচ্ছি। ওকে, তো প্রথমে শেয়ারে যাব, দেন এক্সপোর্ট ফ্রেম আর্ট। ওকে, এবার একটি নাম দিয়ে সেভ করে নিব। ওকে, ওকে, আমি একটি নাম দিচ্ছি এস এস। ওকে, এন। ওকে, ঠিক, জাস্ট যে কোনো নামে দিতে পারেন আপনি। ওকে, তো আমি স্ক্রিনশটটি ইম্পোর্ট করে নিচ্ছি আবার। ওকে, এই যে আমাদের স্ক্রিনশটটি। ওকে, ড্র্যাগ করে নিচে নামিয়ে নিলাম। ওকে, এখন আপনি আপনার পছন্দ মতো নির্ধারণ করতে পারবেন যে কত সময় ধরে আপনি স্ক্রিনশটটি থাকবে ওখানে। ওকে, আপনি কত সময় ধরে ভিউয়ারদের জন্য সেটি রাখতে চান। ওকে, নিচে আমি একটু বড় করে নিলাম যাতে আপনি টাইমটা দেখতে পারেন। ওকে, নিচে দেখেন আমাদের ডিউরেশন দেখা যাচ্ছে আমি যখন সেটি ড্র্যাগ করছি। ওকে, তো আমি আবার প্লে করে দেখাচ্ছি। ওকে, ফাইন। এখন আমাদের ভিউয়ার্স কিছু সময়ের জন্য লেখাটি পড়তে পারবে। ওকে, তো আমি যদি এখন একটি টাইপরাইটার সাউন্ড অ্যাপ্লাই করতে চাই, সো শুধু ভিডিওটি ভালো লাগছে না, যদি আমি এটির সাথে একটি টাইপরাইটার সাউন্ড দিই সেটাও বেস্ট হয়। সো আমি অনলাইন থেকে একটি টাইপরাইটার সাউন্ড অলরেডি নামিয়ে নিয়েছি, সো আপনারাও নামাতে পারেন। জাস্ট ব্রাউজারে গিয়ে ডাউনলোড টাইপরাইটার। ওকে, টাইপরাইটার সাউন্ড দিলে আপনি পেয়ে যাবেন। ওকে, আমি সাউন্ডটা ইম্পোর্ট করে এখন অ্যাডজাস্ট করে নিচ্ছি। ওকে, শুধুমাত্র প্রথম সাথে অ্যাডজাস্ট করে নিলাম। ওকে, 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 ফাইন। এটি অবশ্যই মিক্সড মনে করে দেবো যাতে অ্যাডজাস্ট হয়ে যায়। ওকে, আর একটু কমিয়ে নিচ্ছি যাতে যেখানে টাইপ শেষ হয়েছে সেখানে যেন আমাদের সাউন্ডটা শেষ হয়। ওকে,
That's good. Okay, fine. এখন আমি চাই একটি সাউন্ড শো অ্যাড করব। সো শুধুমাত্র টাইপরাইটার সেটা একটু নিরামিষ লাগছে। সো আমি একটি সাউন্ডও সিলেক্ট করলাম, মিউজিক। আমি একটি মিউজিক সহ সেটা প্লে করতে চাই। ওকে, তো মিউজিকটা একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি। ওকে, ফাইন। একটু সাউন্ড, টাইপরাইটার সাউন্ড একটু কমিয়ে নিচ্ছি, না হয় মিউজিকটা ভালো লাগবে না। ওকে, ফাইন। ওকে, এখন জিনিসটা আমার সুন্দর লাগছে, যদিও আমার সাউন্ড কোয়ালিটি একটু খারাপ হচ্ছে, বিকজ আমি রেকর্ডিং এর পর আবার রেকর্ডিং করছি। সো এটা একটু সিস্টেম সাউন্ডটা একটু প্রবলেম দিচ্ছে। ওকে, ধন্যবাদ সবাইকে।